খুব সুন্দর একটা রাইড দিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভালোই লাগতেছে আমার আজকে। টান দেওয়া যায়, উঠার টান দেয় যে। ঠিক আছে। মানে বাইকে পাওয়ার আছে, অনেক পাওয়ার। লিন না হয়ে আমার 120 টানতেছে আমার বাইক। লিন হওয়া লাগে না, আমি লেভেলে তাও টপে উঠতেছি, ডাউনে না। লঞ্চিন জিপি বাইক আপনারা মেনটেন করবেন, বাইক থেকে আপনারা ভালো সার্ভিস পাবেন। আপনারা মেনটেন করবেন না বাইক থেকে, আপনারা যে কোনো বাইক চালান না কেন আপনারা কখনোই ভালো সার্ভিস পাবেন না। আমি এটা সব কিছু সবসময় আমি চেক করে রাখি যে কেমন কি লাগবে। সম্মানিত বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আরও সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আর অবশ্যই অতিরিক্ত গতিতে মোটরসাইকেল চালানো থেকে বিরত থাকুন, কেননা অতিরিক্ত গতি আপনাকে মৃত্যুর ঝুঁকির দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি নিজেও এত রাশ ড্রাইভ করতে চাই না, মাঝে মাঝে করে ফেলি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটু লাইক করে দিবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট পরিধান করবেন।